কোন বয়সের মানুষের কতক্ষণ ঘুম প্রয়োজন চলুন তা জেনে নিই। জন্মের পর থেকে ৩ মাস পর্যন্ত এই বাচ্চাদের ১৪ থেকে ১৭ ঘন্টা ঘুমাতে দিন। ৪ থেকে ১১ মাস পর্যন্ত বাচ্চাদের ১২ থেকে ১৫ ঘন্টা অবধি ঘুমোতে দিন। ১ থেকে ২ বছরের বাচ্চাদের ১১ থেকে ১৪ ঘন্টা পর্যন্ত ঘুমোতে দিন। ৩ থেকে ৫ বছরের বাচ্চাদের জন্য ১০ থেকে ১৩ ঘন্টা অবধি ঘুমোতে দিন। ৬ থেকে ১৩ বছর অবধি বাচ্চাদের জন্য ৯ থেকে ১১ ঘন্টা পর্যন্ত ঘুমোতে দিন। ১৪ থেকে ১৭ বছর পর্যন্ত বাচ্চাদের ৮ থেকে ১০ ঘন্টা ঘুমোতে দিন। ১৮ থেকে ২৩ বছরের তরুণ বা তরুণীদের জন্য ৭ থেকে ৯ ঘন্টা ঘুমানো উচিত এবং সর্বশেষ প্রাপ্তবয়স্ক ও সিনিয়রদের জন্য ৭ থেকে ৯ ঘন্টা ঘুম আবশ্যক।